হ্যালো ভিউয়ার, আমরা আজকে এমন একজন চরিত্র সম্পর্কে জানব যার সম্পর্কে নতুন করে বলার তেমন কিছুই নেই। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে রীতিমতো ভাইরাল একটি চরিত্র। তিনি আর কেউ নন, আমাদের সুনামধন্য ATN মাহফুজুর রহমান। আমি বোধহয় কোথাও একটু ভুল করে ফেললাম, তিনি আর কেউই নন, তিনি হলেন ডক্টর মাহফুজুর রহমান, যাকে আমরা বিভিন্ন নামে চিনি। তিনি সিঙ্গিং ক্যারিয়ারের মাধ্যমে আমাদের মন জয় করে ফেলেছে। আমরা আজকে জানব তার এই গান সম্পর্কে, তার বিভিন্ন ইন্টারভিউ দেখব এবং তিনি কীভাবে এতটা জনপ্রিয় হয়ে গেল সে সব কিছু সম্পর্কে জানব। সো ভিউয়ার, আর সময় নষ্ট করছি কেন, লেটস স্টার্ট। স্যার, আমরা দেখেছি আপনাকে রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে তুলনা করা। এটা আমার একদম সৌভাগ্য, যিনি করছেন এটা তাকে আমি হাজার সালাম দিই এবং তাকে শ্রদ্ধা সহকারে আমি ধন্যবাদ জানাই যে আমাকে রবীন্দ্রনাথ ঠাকুর বানায়। আপনাকে জাস্টিন বিবারের সাথে তুলনা করা হয়েছে। এটা তো এটা সৌভাগ্য, এই যে সৌভাগ্য কয়জনের হয়, কয়টা গায়কের ভিত্তি আছে, যেমন আমাকে রবীন্দ্রনাথ বানানো হয়েছে, বিশ্বজিৎ বানানো হয়েছে, সাবিনা ইয়াসমিন বানানো হয়েছে, আয়ুব বাসু, রুনা লায়লা বানানো হয়েছে। ইভা রহমান আপনার সামনে বসা, আপনি একটি গান শোনান। কি গান শোনান? সে গানটার দুটো লাইন শুনুন। তো আমি অন্য কারো গান গাবো না, আমার নিজেরই একটি গান গাবো নিজে। তোমাকে দেখে মন ভালো হয়ে যায়, মন ভালো হয়ে যায়। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। ছোটবেলার থেকেই আমার যখন অল্প বয়স জ্ঞান হওয়ার পর থেকে আমি খুব গান শুনি, গানের খুব। স্যার, যে কোনো গায়ক কিন্তু রবীন্দ্রসঙ্গীত এবং নজরুল সঙ্গীত সম্পর্কে তার একটা আইডিয়া থাকা উচিত। আপনার প্রিয় একটি রবীন্দ্রসঙ্গীতের দুটো লাইন গিয়ে শোনাবেন। কেন চোখের জলে ভিজিয়ে দিলে না, কে জানিত আসবে তুমি গো অনাহুতের মতো। ঠিকই দু চোখে ভরে শুধু তোমাকে দেখতে ইচ্ছে করে, দু চোখে ভরে শুধু তোমাকে দেখতে। পৃথিবীর সব শূন্য দেয়ালে তোমার আমার নাম লিখতে ইচ্ছে করে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, আরো ধন্যবাদ আমার গান শোনার জন্য, আমাকে ভালোবাসার জন্য, সবাইকে ধন্যবাদ। আবার পরে শুধু দর্শক মন্ডলী, আপনারা শুনলেন মিডিয়া মোগল ডক্টর মাহফুজুর রহমানের সঙ্গীত। সুখ পাখি রে ফিরে প্রেম যে ছিল শুভ্রতায় ভরা, চাওয়াটা ছিল তোমার ওই হৃদয়টা জুড়ে, ভালো লাগা যায় যে ছুঁয়ে তোমার ওই মায়া দুটি চোখে, স্বপ্ন যায় ছুঁয়ে ছুঁয়ে তোমার ওই হৃদয়টা। জীবনের স্মৃতিগুলো